রাইতে রাত ঘুমাইতে পারি না, শুধু তোর দে অবহেলা। একটা জিনিস কই, উপরওয়ালা সার দে, ছেড়ে দেয় না। তুই আমার অবহেলা করে হারাইছস না, আমার কষ্ট দিছস না, আমার কলিজা পর্যন্ত তুই ছিদ্র করে দিছস। একদিন তুই টিকে ফিরে আবি, অনেক কান্না করবি, অনেক খুঁজে বেড়াবি, কিন্তু দুনিয়ায় পাবি না।